নমস্কার। শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণ গণেশ খণ্ড চতুর্থিংশ অধ্যায় পার্বতী কর্তৃক ভৎসিত পরশুরামের প্রতি শ্রী বিষ্ণুর উপদেশ এবং গণেশ স্তোত্র কথন। নারায়ণ বলে শোনো বিধির নন্দন, গণেশে মূর্ছিত দেখি দুর্গা রুষ্ট হন। গণপতি লয়ে কোলে ভবের গৃহিণী, মহাদেব পতি বলে সুকঠোর বাণী। ওহে দেব পঞ্চানন, তুমি মোর স্বামী, ভুবন ঈশ্বর তুমি, দাসীমাত্র আমি। বিশ্বের জনক তুমি, গুণের আধার, সর্বজীব সমভাবে নিকটে তোমার। তব পদে সবিনয়ে করি নিবেদন, কেন বা পুত্রের দশা হইল এমন। ধার্মিকের অগ্রগণ্য তুমি মহেশ্বর, কৃপা করি সুবিচার করহ সত্তর। সাক্ষী আছে কার্তিকেয় পারিষদগণ, সকল ব্যাপার তারা করেছে দর্শন। মিথ্যা তারা না কহিবে তোমার নিকটে, কহিবে সকল কথা তারা অকপটে। সকলেই ভাতৃতুল্য ওহে পঞ্চানন, মিথ্যা কথা তারা নাহি কবে কদাচন। মিথ্যা সাক্ষ্য যেই জন করয়ে প্রদান, কুম্ভীপাক নরকেতে করিবে প্রস্থান। যতদিন গগনেতে চণ্ড সূর্য রয়, ততদিন নরকেতে বহু ক্লেশ হয়। বিশ্বের জনক যিনি শিব ভগবান, উচ্চ নিচ্চ তার কাছে সকলই সমান। পর্বত হইতে তুচ্ছ ক্ষুদ্র তৃণদল, সমান তাহার কাছে হয় অবিরল। শত্রু মিত্র ভেদাভেদ কিছুমাত্র নাই, তোমার নিকটে প্রভু সুবিচার চাই। জানি জানি প্রভু আমি অপরাধকার, তোমারে না কব কি তুমি করহ বিচার। হৃদয়ের রাজা তুমি, আমি দাসী তব, তোমার নিকটে প্রভু আমি কিবা কব। গগনে যখন হয় সূর্যের উদয়, শোভাহীন হয় যত খদ্যত নিশ্চয়। হেথায় থাকিতে তুমি মোরা শোভাহীন, মহান ঈশ্বর তুমি জ্ঞানেতে প্রবীণ। কতকাল তপ জপ করি দিবা জামি, তোমার চরণ তবে লোভিয়াছি আমি। নিরন্তর ভয় হয় মনেতে আমার, আমারে বুঝিন বা তুমি করো পরিহার। ক্ষমা করো কৃপা অবতার, পরিত্যাগ মোরে প্রভু করিও না আর। পুত্রের দুর্দশা হেরি ক্রুদ্ধ মোর মন, তোমারে কহিনু তাই এমন বচন। ক্ষমা করো কৃপাময় দয়ার সাগর, তুমি মোর প্রাণাধিক প্রাণের ঈশ্বর। যদি পরিহার মোরে কর পঞ্চানন, পুত্র দিয়া তবে মোর কিবা প্রয়োজন। শতপুত্র হতে প্রিয় রমণীর পতি, পতিব্রতা রমণীর পতিমাত্র গতি। পতি প্রতি অবহেলা যেই নারী করে, দুষ্টা নারী হয় সেই পৃথিবী মাঝারে। নিজ কুলে জন্ম যার হীনা অতিশয়, সেই নারী স্বামী প্রতি কটুবাক্য হয়। উচ্চ বংশে জন্মলয় যেই নারীগণ, স্বামীরে বিষ্ণুর মতো করয়ে পূজন। কুরূপ পতিত মূর্খ পতি যদি হয়, তথাপি তাহারে নাহি কটু কথা কয়। পুত্র পিতা বন্ধু কিবা সহদরগণ, পতির সমান তারা নহে কদাচন। এই কথা মহেশ্বরে কহি হৈমবতী, কহিলেন অতঃপর ভৃগুরাম প্রতি। শুনো শুনো ভৃগুরাম ব্রাহ্মণ কুমার, তোমার সমান জ্ঞানী কেহ নাহি আর। যমদগ্নি পুত্র তুমি ভৃগু বংশধর, মন্ত্রদাতা গুরু তব হন মহেশ্বর। রেণুকা জননী তব প্রতিব্রতা সতী, তাহার তুলনা নাই গুণবতী অতি। প্রতির সহিত তিনি সহমৃতা হয়ে, আনন্দে গমন করে অমর আলোয়। বিষ্ণু যশা নরপতি মাতুল তোমার, ব্রাহ্মণ সন্তান তুমি কি কহিব আর। তোমার স্বভাব কেন উদ্যত এমন, ব্রাহ্মণ হইয়া কেন হেন আচরণ। শিব কাছে পাশুপত অস্ত্র করিলাভ, উদ্দাম অশান্ত হেরি তোমার স্বভাব। অহংকারে মত্ত হয়ে ক্ষত্র করনাশ, আমার পুত্রের পুনঃ কর সর্বনাশ। নিক্ষত্র করিলে পৃথিবী একবিংশবার, মহাদেব বরে তুমি এত বলাধার। অহংকারে আত্মবোধ হইয়াছে লয়, তাই তো অন্তরে এত ক্রোধের উদয়। শিষ্যের কর্তব্য তুমি করিলে কুমার, আর কি করিতে ইচ্ছা কহ এইবার। শুনো শুনো কহি আমি ঋষির নন্দন, গণেশের কাছে তুমি ভেকের মতন। লক্ষ লক্ষ ভৃগুরাম হেতা যদি আসে, গণেশ নিহত সবে করে অনায়াসে। কিন্তু সে তো কৃপাময় জিতেন্দ্রিয় অতি, সামান্য মক্ষিকা নাহি মারে গণপতি। কৃষ্ণ অংশ ভূত সেই কৃষ্ণের মতন, সর্ব অগ্রে পূজা পায় দেব গজানন। ব্রতের প্রভাবে আমি অতিশয় ক্লেশে, পুত্ররূপে গণেশের পাই অবশেষে। প্রাণাধিক প্রিয় মোর দেব গণপতি,
তাহার এরূপ কেন করিলে দুর্গতি? তুমি অতি হীনমতি, অতি দুরাচার, শিব শিষ্য বলি তব এত অহংকার। তব দর্প চূর্ণ আমি অবশ্য করিব, যেরূপ করিলে কার্য শাস্তি তার দিব। এত বলি মহেশ্বরী অতি ক্রোধ ভরে, ত্রিশূল ভীষণ এক লইলেন করে। সংহার রূপিণী দেবী করি দর্শন, থর থর করি কাপে ভার্গব তখন। ভয়ে ভীত হয়ে রাম হৃদয় মাঝারে, স্মরে নারায়ণ মূর্তি সর্বভক্তি অন্তরে। কোথা দেব নারায়ণ বিপদ ভঞ্জন, রক্ষা মোরে কর প্রভু দেব জনার্দন। তুমি না রক্ষিলে এই অধম কিং করে, অবশ্য যাইব আমি যমের আগারে। অগতির গতি তুমি প্রভু নারায়ণ, রমাপতি বিশ্বপতি করহ তারণ। জুড়ি দুই কর কহে ঋষিবর, জগতের পতি তুমি। আমি অভাজন অতি অকিঞ্চন, তোমার চরণ তুমি চুমি। নিত্য সনাতন প্রভু নারায়ণ, ভুবার হরণকারী। বিভিন্ন রূপেতে এ মহি জগতে কত রূপে অবতারী। নাসিলে অধমে রক্ষিলে উত্তমে, রক্ষা হল ত্রিভুবন। তোমার কারণ দুষ্টের দমন, তুমি প্রভু নিরঞ্জন। শক্তি নাহি মম ক্ষুদ্র কীট সম, পদানত সদা থাকি। কি সাধ্য আমার ধ্যান করিবার, অন্তরে তোমারে ডাকি। পঞ্চানন নিজে তব নাম মজে, নামায় না পায় তোমার সীমা। কি কহিব আমি জগতের স্বামী, আমারে করিও ক্ষমা। পড়িয়া বিপাকে ভক্ত তোমা ডাকে, নিশ্চিত উদ্ধার পায়। ওগো মহাশয় তুমি সদাশয়, প্রণমী তোমার পায়। আপনি শঙ্করী শূল হাতে ধরি, ক্রোধে হয় আগুয়ান। পথ নাহি পায় জগৎ গোসাই, যায় বুঝি আজি প্রাণ। কৃপা কর প্রভু আর নাহি কভু, পাপে মোর মতি হবে। রক্ষা কর মোরে এ বিপদ ঘোরে, নহিলে মরিতে হবে। এই রূপে সকাতরে ঋষি ভৃগুরাম, কোথা জনার্দন হরি ডাকে অবিরাম। অন্তর্যামী ভগবান বিপদ ভঞ্জন, ভক্তেরে করিতে রক্ষা বিচলিত হন। বিচলিত মন দুর্গা দেবী ভৃগুরামে বধিবারে যায়, সহসা অপূর্ব দৃশ্য দেখিবারে পায়। হেরিলা পার্বতী দেবী সম্মুখে তাহার, ব্রাহ্মণ বালক এক অতি সুকুমার। খর্বাকৃতি দেহ তার অতি অপরূপ, কোটি সূর্য সমতার জ্যোতির্ময় রূপ। শুক্লবর্ণ দন্তরাজি বস্ত্র শুক্লতার, শুক্ল উপবিত গলে শোভে অনিবার। দণ্ডছত্রধারী সেই ব্রাহ্মণ নন্দন, রত্নময় কেউরাদি করেছে ধারণ। গলেতে তুলসীমালা চরণে নূপুর, মৃদু মৃদু হাস্য করে অতি সুমধুর। রত্নের মুকুট শোভে মস্তকে তাহার, রত্নের কুণ্ডল গণ্ডে শোভে চমৎকার। অপূর্ব সেরূপ দেখি বিস্মিত সকলে, হেরিতে তাহারে সবে আসে দলে দলে। পুলকিত হয়ে সবে করিল দর্শন, কৈলাসের অধিবাসী আনন্দে মগন। হেরিয়া তাহারে নিজে দেব মহেশ্বর, সব ভ্রমে ভক্তি ভরে প্রণমে সত্তর। ভক্তি ভরে পার্বতীয় করে প্রণিপাত, ব্রাহ্মণ কুমার সবে করে আশীর্বাদ। মহাদেব পূজে তারে ষোড়শোপচারে, স্তব স্তুতি করিলেন ভক্তি সহকারে। আত্মারাম তুমি প্রভু মঙ্গল আধার, কহ কহ কি শুধাব কুশল তোমার। সার্থক জনম মম সফল জীবন, অতিথি রূপেতে এলে তুমি নারায়ণ। পরিপূর্ণতম তুমি কৃষ্ণ সনাতন, ধরাতে জন্মিবে তুমি নিস্তার কারণ। অতিথিরে পূজা যদি করে কোনো জন, পূজিত হইবে সাথে সর্বদেবগণ। অতিথি সন্তুষ্ট হয় যাহার সেবায়, তার প্রতি তুষ্ট হরি সন্দেহ কি তায়। সকল তীর্থের স্থানে যেই ফল হয়, দানব্রত উপবাসে যে পূর্ণ সঞ্চয়। তাহার ষোড়শ গুণ পুণ্য লাভ হয়, ভক্তি সহকারে যদি অতিথি সেবয়। অতিথি নিরাশ হয়ে যদি ফিরে যায়, সঞ্চিত সকল পূর্ণ লোপ পাবে তাই। তার প্রতি ক্ষুব্ধ হন দেবনারায়ণ, তাহার পাপের কথা না যায় কথন। বিপ্র হত্যা পত্নী হত্যা করে যেই জন, গুরুর পত্নীর প্রতি লুব্ধ যার মন। পিতামাতা গুরুজনে নিন্দা যেই করে, নরহত্যা করে যেই কুপিত অন্তরে। হরির নিন্দক হয় যেই অভাজন, ব্রাহ্মণের বৃত্ত যেই করয়ে হরণ। মিথ্যা সাক্ষ্য দেয় যেই করে অপকার, সেজন কৃতজ্ঞ হয় ভুবন মাঝার।
শূদ্রাণী গমন করে যেসব ব্রাহ্মণ, শূদ্রের শ্রাদ্ধান্ন যেই করয় ভোজন, কন্যারে বিক্রয় করে যেই দুরাচার, মাংস লৌহ লয়ে যেই করে কারবার, একাদশী দিনে নাহি কৃষ্ণ নাম লয়, ত্রিলোক নিন্দিত তারা পাপী অতিশয়। যেই জন নাহি করে অতিথি সেবন, সবার অধিক পাপী হয় সেই জন। শুনিয়া শিবের বাক্য বিপ্রের নন্দন, শঙ্করে সম্বন্ধী কহে গম্ভীর বচন। তোমাদের কোলাহল করিয়া শ্রবণ, কুতূহলী হয়ে আমি করি আগমন। কৃষ্ণ ভক্ত ভৃগুরাম রক্ষিতে তাহায়, শ্বেতদ্বীপ হতে আমি আসিনু হেথায়। শ্রীহরির ভক্তদের অশুভ না হয়, তাদের মঙ্গল হয় সকল সময়। বিপদে না পড়ে কভু কৃষ্ণ ভক্তজন, সুদর্শন চক্রে আমি রক্ষী অনুক্ষণ। কিন্তু যদি গুরু কোপে পড়ে যে সেই জন, তাহারে না পারি আমি করিতে রক্ষণ। যেই জন গুরুপতি অবহেলা করে, অতিশয় পাপী সেই পৃথিবী ভিতরে। গুরু অপমান যেই করে অনিবার, তাহার সমান পাপী কেহ নাহি আর। সবার অধিক পূজ্য পিতা জন্মদাতা, শত শত গুণপূজ্য স্নেহময়ী মাতা। মাতার অধিক পূজ্য অন্নদাতা যিনি, তার শতগুণ পূজ্য ইষ্টদেব তিনি। ইষ্টদেব হতে শ্রেষ্ঠ গুরু মন্ত্রদাতা, জ্ঞানচক্ষুরূপী তিনি শিষ্যের বিধাতা। যেই গুরু নাশ করে অজ্ঞান আধার, তার সম বন্ধু নাহি ত্রিভুবনে আর। গুরু দত্ত মন্ত্রে সবে মুক্তি লাভ করে, গুরু সম কেবা আছে সংসার ভিতরে। গুরু দত্ত বিদ্যা বলে সবে জয়ী হয়, গুরুর অপেক্ষা শ্রেষ্ঠ কোনজন নয়। ক্ষুদ্র বা দরিদ্র যদি হয় গুরু কভি, হীনচক্ষে কোনোদিন না হেরিবে তবু। পিতা মাতা ভার্যার গুরুরে যে জন, সক্ষম হইয়া কবু না করে পালন। মহাপাপী সেই জন কহিবার বার, নিশ্চয় গমন করে নরক মাঝার। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরুই পরম ব্রহ্ম কহি নিরন্তর। সূর্যের স্বরূপ গুরু বায়ু হুতাসন, গুরু ইন্দ্র গুরু চন্দ্র গুরু সনাতন। শাস্ত্র মাঝে বেদ শ্রেষ্ঠ শুনো পঞ্চানন, সকল দেবের শ্রেষ্ঠ কৃষ্ণ সনাতন। গঙ্গাতুল্য তীর্থ নাই কহি আমি তাই, তুলসী অপেক্ষা শ্রেষ্ঠ কোনো পুষ্প নাই। পৃথিবীর সমকেহ ক্ষমাশীল নয়, পৃথিবীর অধিক প্রিয় কেহ নাহি হয়। সকল ব্রতের শ্রেষ্ঠ একাদশী ব্রত, দৈব বল শ্রেষ্ঠ বল জানিও বিরত। সকল শিলার শ্রেষ্ঠ শিলাগ্রাম শালগ্রাম, সকল ক্ষেত্রের শ্রেষ্ঠ এ ভারত ধাম। পবিত্র স্থানের শ্রেষ্ঠ বৃন্দাবন বন, সকল তীর্থের শ্রেষ্ঠ কাশী সুমোহন। বৈষ্ণবগণের শ্রেষ্ঠ দেব মহেশ্বর, পার্বতী সতীর শ্রেষ্ঠ জানি নিরন্তর। গণেশ অপেক্ষা কেহ নহে বলবান, বন্ধু কবু নহে কেহ বিদ্যার সমান। গুরুপুত্র গুরু ভার্যা গুরু সম হয়, শুনো ভোলানাথ এতে নাহিক সংশয়। সেই গুরুপত্নী আর গুরুপুত্রপতি, ভৃগুরাম অবহেলা করিয়াছে অতি। সে দোষ খালন্তরে মোর আগমন, পরশুরামেরে আমি করিব রক্ষণ। কৃষ্ণ ভক্তি পরায়ণ ঋষির কুমার, তাই তার প্রতি এত মমতা আমার। এই রূপে মহাদেবে করি সম্ভাষণ, পার্বতীরে কহিলেন বিষ্ণু সনাতন। শুনো শুনো দুর্গা দেবী শুনো হৈমবতী, নীতিগর্ভ বাক্য আমি কহি তব প্রতি। কার্তিক গণেশ তব তনয় যেমন, তেমনি তনয় তব ঋষির নন্দন। দৈবদশে পুত্রে পুত্রে বিবাদাদি হয়, দেব হইতে কেহ কবু বলবান নয়। শুনো শুনো বরাননের কহি তব প্রতি, একদন্ত নামে খ্যাত দেব গণপতি। গণপতি একদন্ত লম্বোদরার, শূর্পকর্ণ গজানন নাম হয় তার। শ্রীহেরম্ব গুহাগ্রজ শ্রী বিঘ্ন বিনাশক, তব পুত্র গণেশের এ নাম অষ্ট। সকল স্তবের সার এই অষ্টনাম, সমস্ত বিপদ নাশ করে অবিরাম। বৃথা কোপ করব দেবী বৃথা কর ক্ষেত, গণেশে পরশুরামে নাহি কোনো ভেদ। গণপতি যেই রূপ তোমার তনয়, ভৃগুরাম সেই রূপ তব পুত্র হয়। তুমি জগৎময়ী মাতা স্নেহের আধার, ভৃগুরাম পতি বৃথা কোদ কেন আর। একদন্ত হইয়াছে দেবগণপতি, তাহাতে তোমার ক্লান্তি বৃদ্ধি পায় অতি। কল্যাণ রূপিণী তুমি জানি অনুক্ষণ, ভার্গবের প্রতিক্রোধ কর সংবরণ। বিপ্রের মধুর বাণী করিয়া শ্রবণ, শঙ্করীর ক্রোধ কিছু হয় নিবারণ।
বৈবর্ত পুরাণে কথা সুমধুর অতি, যেই শোনে হয় তার অমরায় গতি। গণেশ খণ্ডে ৪৪ অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।